সব মেয়েরা প্রেমিকা হয়ে থাকতে চায়। মেয়েদের বয়স যতই সময়ের সাথে গুণ হোক না কেন, মেয়েরা আসলে প্রেমিকাই থেকে যায়। প্রথম প্রথম যে অভিমানী প্রেমিকাটা থাকে, আপনি বোঝেন না সে প্রেমিকাই রয়ে যায় মেয়েরা। সে আবদার করে, অভিমান করে, অভিনয়ও করে ভালোবাসা পাওয়ার জন্য। যখন আপনি তাকে সে প্রেমিকা থেকে অন্য কিছু হওয়ার জন্য তাড়া দেন, সে চুপসে যায়। তাকে বারবার মনে করিয়ে দেন, তুমি আর প্রেমিকা নও, তুমি বউ, বাচ্চার মা, ঘরের লক্ষ্মী, অন্নপূর্ণা। সে তার প্রেমিকা থাকার ইচ্ছেটা লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়ের যত সংসারী হোক, শাড়ির ভাঁজে চিঠি চায়, বুক পকেটে মাসের হিসেবে রসিদটার সাথে গোলাপ চায়, একটু আল্লাদিপনাও চায়। তুমি যখন ধমক দাও, এইসব কি, সে প্রেমিকাকে লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়েরা প্রেমিকার মতো মাঝবুকে খনন করতে চায়। সারা দিনের ক্লান্তি শেষে তুমি যখন ক্লান্ত হও, এলো চুলে বেলি কাটতে চায়, নখে আঁচড় কেটে নাম লিখতে চায়। তুমি যখন বিরক্তি দেখাও, সে প্রেমিকাকে লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়েরা প্রেমিকার মতো সময় চায়, থাকো না ব্যর্থ, একটা ফোন চাই, সেটা কি লাগবে তার লিপস্টিক নয়? কি গো আজকাল নীল শাড়িটা পরো না যে, তোমার বোঝার ক্ষমতা নেই কত কাজের পাহাড় টপকে সে আলমারি খুলে নীল সবুজ মেরুন শাড়িটা রোদে দেবে। ভাঁজ ঠিক ভাঙবে তুমি আসার আগে, তাহাও তোমরা প্রেমিকা খুঁজে নিতে জানো না। শুধু অভিযোগ করো আগের মতো নেই তুমি, মেয়েদের মন বোঝা বড় কঠিন, এত সহজ সমীকরণ আর কোথাও নেই, সত্যি নেই। বিশ্বাস করো মেয়েরা প্রেমিকা হয়েই থাকতে চায়। যদি ছোট্ট একটা জগৎ সে প্রেমিকা হয়েই রয়ে যেতে পারে, তার চেয়ে ভাগ্যবান আর নেই। সে তোমাকে পৃথিবীর সবটুকু সুখ এনে দেবে, তোমার মতো ভাগ্যবান আর কেউ হবে না তখন। কিন্তু বড় অল্প সময়ের জন্যই মেয়েরা প্রেমিকা হয়। সেই সময়টা মেয়েরা বড় যত্নে রাখে প্রেমিকটাকে, বড় আগলে রাখে, তবু হয় না তার প্রেমিকা হয়ে থাকা। যখন থেকে বোঝানো হয় তুমি আর প্রেমিকা নও, তখন থেকে লুকিয়ে ফেলে। বিশ্বাস করো খুব সহজ সেই লুকিয়ে ফেলা প্রেমিকাকে খোঁজা, চোখের সামনেই থাকবে, যদি তোমার নজর না পড়ে তাতে ধুলো জমবে, বড্ড অভিমানী যে। জানো খুব বেশি কিছু করতে হয় না খিটখিটে হয়ে যাওয়া বদমেজাজি বউকে প্রেমিকা বানাতে, ওই যে সস্তা ইমোশন যাকে বলো, সেই সবই দিব্যি বানানো যায়। শুধু চোখের দিকে তাকিয়ে একটা ছোট্ট চুমু, কিংবা কখনো পেছন থেকে জড়িয়ে ধরে কানে ফু, একটা বেলির গাছটাকে খুব দামি বলো, কখনো দেখেছো কোনো প্রেমিকাকে সোনার বালা চাইতে? তারা কাছে জড়িয়ে চেয়ে গেছে সেই আদিকাল থেকে। তুমি প্রেমিকাকে গিন্নি বানাও, তখন সে শোনা চায়। বিশ্বাস করো এক ডজন কাঁচের চুড়িতে প্রেমিকা বানিয়ে যে হাসির স্নিগ্ধতা তুমি পাবে, দিন ভরি বালাতে তুমি সে হাসিতে শুধু খাদ পাবে। মেয়েরা সত্যিই বড় অদ্ভুত হয়, তবে সমীকরণটা বড়ই সহজ, তুমি তাকে তাল গোল পাকিয়ে জটিল করো। বিশ্বাস করো মেয়েরা
প্রেমিকা হয়ে থাকতেই চায়। তোমরা প্রেমিকা বানানোটা প্রথমে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে তারপর কেন অবহেলা বানিয়ে ফেলো বলতো? অনেক বউকে দেখবে টাকা, ক্রেডিট কার্ড, সোনা, দামি শাড়ি, জামা, দামি রেস্টুরেন্টে প্রতি মাসের ডিনার কিংবা ওয়ার্ল্ড ট্যুরে গিয়েও অভিযোগ ছাড়া কিছুই পাবে না। তাদের লোভী বলে সহজে ব্যাখ্যা করে ফেলা যায়। আর কিছু মেয়ে নিজের একটা ছোট্ট ঘরের জন্য, স্বামীর সম্মানের জন্য নিজের সবটা উজাড় করেও তাদের কোনো অভিযোগ নেই। তাদের দামি শাড়ি থাকে না, কিন্তু স্বামীর সাথে নানান খুনসুটি থাকে। ঘরের ক বছর পর কটা বেবি ফ্রক এলো সেটা কোনো ব্যাপার নয়। প্রায়শই তাদের ভেজা চুল ভোরের রোদে শুকোয়। তারা অল্পতেই খুশি থাকে, কারণ তারা প্রেমিকা থাকে। তাদের আবদারে ছোট্ট একটা বুক আছে, তাদের অভিমানের তীব্রতা আছে। সে লোভে শব্দ জুড়ে দেওয়া মেয়েগুলোকেও কীভাবে কি যত্নে প্রেমিকাতে পরিণত করা যায় তুমি জানোই না। সেই লোভী শব্দ জুড়ে দেওয়া মেয়েগুলোতেও কি যত্নে প্রেমিকা লুকিয়ে থাকে কত অভিমানের মোড়কে তাও তুমি জানো না। কিন্তু কি সহজ জানো তাদের প্রেমিকা বানানো? বড্ড সহজ, সেই সরল অঙ্কের মতোই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর যোগ, বিয়োগ, গুণ, ভাগে তোমরাই তাকে জটিল করে ফেলো। অথচ সমাধানের জন্য কিচ্ছু লাগে না, শুধু বেসিক জ্ঞানটাই লাগে। জটিলকে আরও জটিল করে বিরক্ত হয়ে যাও, মাঝ পথেই তাকে ফেলে রাখো। কিন্তু ধৈর্য নিয়ে সমাধান শেষে শুধুই শূন্য কিংবা এক। শুধু যে প্রেমটা তুমি জানো তাতেই প্রেমিক থাকো, প্রেমিকা পেয়ে যাবে। মেয়েরা কোনো বয়সেই প্রেমিকা হতে ভোলে না। মাঝবয়সী কোনো নারী তাহলে সংসার নামক গণ্ডি ছেড়ে বেরিয়ে যেত না। আমরা কত দেখি মধ্যবয়সীরা সংসার ছেড়ে হারিয়ে যায়। তারা কীভাবে প্রেমিক হয় তখন? ওই যে মেয়েরা প্রেমিকাকে লুকিয়ে রাখে, হারিয়ে ফেলে না। তুমি তাকে প্রেমিকা বানিয়ে রাখো, তার রাজ্যে রাজত্বকালে একা তুমি। বিশ্বাস করো, তুমি জানবে, তুমি মানবে, পৃথিবীতে তোমার যে খুশি মানুষ দ্বিতীয়টি আর নেই। বিশ্বাস করো, মেয়েরা আজীবন প্রেমিকা হয়েই থাকে।